আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। দুনিয়াতে যত প্রকার মিষ্টি আছে তার মধ্যে আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ কাঁচাগোল্লা। আর আজকে আমি সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই মিষ্টিটি তৈরি করতে খুবই অল্প সময় লাগে, ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আর এই মিষ্টিটা নষ্ট হওয়ার কোনো ভয়ই নেই। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি ছানাটা তৈরি করে নিব। জন্য প্যানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা জাল করে নিচ্ছি, তারপর ছানা তৈরি করব। দুধটা ফুটে উঠেছে, হালকা একবার ফুটে উঠলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার। এখানে আপনারা লেবুর রস বা টক দইও দিতে পারেন। দিয়ে নাড়তে থাকতে হবে। দেখছেন ছানাটা হয়ে গিয়েছে, দুধটা কেটে গিয়েছে। এখন আমি একটি এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর উপরে একটা পরিষ্কার নেকড়া। এখন আমি ছানাটাকে ঢেলে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নিতে হবে। ছানাটাকে চেপে আমি পানিটা বের করে দিচ্ছি। ঝুলিয়ে রাখার কোনো দরকার নেই, পানিটা বের করে নিলে। একটি প্লেটে ছানাটাকে ঢেলে নিচ্ছি। হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিয়ে ছানাটাকে আমি 2টা অংশ ভাগ করে নিয়েছি। একটি অংশে 1 চা চামচ চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাতের এই অংশটা দিয়ে ভালো করে চেপে ছানাটাকে মেখে নিতে হবে। ছানাটা মাখা হয়ে গিয়েছে, এরকম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ছানাটা। ছানাটা আমি মেখে রেখেছিলাম। আর অ্যাড করছি 1/4 কাপ কনডেন্স মিল্ক। এখন ভালো করে জাল করে নিতে হবে, ধৈর্য ধরে করতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। ছানাটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাড়া বন্ধ করবেন না। এরকম নরম হয়ে গিয়েছে, এটাকে শক্ত করে নিতে হবে। ছানাটা যখন এরকম ডোয়ের মতো পেকে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখেন এরকম শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি আগের যে ছানাটা রেখে দিয়েছিলাম অর্ধেকটা, সেটার মধ্যে এই ছানাটা অ্যাড করে দিচ্ছি। কুসুম গরম থাকা অবস্থায় এর সঙ্গে মাখিয়ে নেবেন, না হলে এর সঙ্গে আর মাখতে যাবে না। সুন্দর করে এর সঙ্গে মাখিয়ে মিশিয়ে নিতে হবে। ছানাটাকে অবশ্যই কুসুম গরম থাকতে হবে, না হলে কিন্তু একসঙ্গে মেশানো মুশকিল হবে, মিশতে চাইবে না। এখন হাত দিয়ে আমি ভালো করে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। ছানাটাকে মেখে নিয়ে এরকম লম্বা একটা শেপ দিয়ে দিয়েছি। এখন যে মাপে মিষ্টিটা তৈরি করব সেই মাপে আমি এই ডোটাকে কেটে নিচ্ছি। কয়েকটা অংশে ভাগ করে নিচ্ছি সমান ভাগে, যাতে মিষ্টিগুলো সমান হয়।
এখন একটা অংশ তুলে আমি হাতে ভালো করে পাকিয়ে নিচ্ছি। মসৃণ করে পাকিয়ে নেবেন। মিষ্টিটা তৈরি করে নিয়েছি। এখন পাউডার মিল্কে একটু ঘুরিয়ে নিলেই মিষ্টি তৈরি হয়ে গেল। একইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল আমার মজাদার কাঁচাগোল্লা। বলেছিলাম না খুবই অল্প সময় লাগে, আমার সর্বমোট 15 মিনিট সময় লেগেছে। একটি মিষ্টি আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হলো। দেখেন কতটা সুন্দর হয়েছে ভিতরটা, কত টেক্সচারটা কত ভালো এসেছে।